ওমেন, তুমি এটা কি ফার্স্ট টাইম দেখেছো? ফান করছো তোমরা? আয়রা, কিছু বলো তুমি। ওকে, আসসালামু আলাইকুম। আমি সুমাই, আপনাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখলাম চারপাশে স্নো ভরে গেছে এবং আমাদের ব্যাকইয়ার্ডে দেখুন, এই আমার কিছু ভিডিওতে আমি আমার ব্যাকইয়ার্ড দেখিয়েছিলাম এবং সেখানে বাচ্চাদের দোলনাটা সে প্রায় ভরে গেছে। তো ঘুম থেকে উঠেই দেখলাম আমাদের হিটারটার যে এখান থেকে বাতাস বের হয় সে জায়গাটা ব্লক হয়ে গিয়েছিলো এবং হিটারটা অফ হয়ে গিয়েছে। রুম একদম ঠান্ডা, 60 ডিগ্রি সেলসিয়াস। তো কি করার, ঘুম থেকে উঠে ওর আব্বু চলে গেল সেগুলো ক্লিন করতে এবং আমি আপনাদের জন্য ক্যাপচার করছিলাম যে কি অপূর্ব দেখতে, বাট সেটা যারা ক্লিন করবে তাদের জন্য খুবই কষ্টকর। তো এই হলো আমার ব্যাকইয়ার্ডের অবস্থা। প্রায় কি বলবো, আমার বড় মেয়ের সমান উচ্চতা হয়ে গেছে স্নোগুলো পড়ে। তো ভিডিওটা এখন অফ রেখেই আমি চলে গেলাম আমার হাজব্যান্ডকে হেল্প করতে। এ হলো দেখুন আমার গাড়ির অবস্থা, আমি আপনাদের দেখাচ্ছি। গাড়িটা এত পর্যন্ত স্নোগুলো উঠে গেছে এবং সম্পূর্ণ গাড়িটা ঢেকে গেছে। এখানে অনেক অনেক স্নো পড়েছে আর দেখেন কি অবস্থা। সব কিছু ক্লিন করছি আমরা সবাই, এখন অনেক ব্যস্ত। তো পরে আবার আপনাদের সাথে কথা হবে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমার বড় মেয়ের সমান হয়ে গেছে স্নোটার উচ্চতা। দেখুন কতটুকু উঁচু হয়ে গেছে স্নোগুলো। হ্যাঁ দেখুন, আমরা পাহাড়ের রাজ্যে চলে এসেছি। কত সুন্দর সাদা কালারের পাহাড়, এটা কখনো কেউ দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। না, আসলে এটা পাহাড় না, আমি জাস্ট ফান করলাম। এটা হচ্ছে আমাদের কারগুলোর উপর স্নোগুলি পড়ে পাহাড়ের মতো হয়ে গেছে। তো বুঝতেই পারছেন, আর এগুলো ক্লিন করতে করতে আমার আর আমার হাজব্যান্ডের অবস্থা পুরাই সেই, খুবই কষ্টে আছি দুজন। ক্লিন করছি এবং পুরোটা করতে পারিনি, জানি না কবে শেষ করতে পারবো। তো আর এই 2 দিনে ওয়েদারটাও খুবই খারাপ। তো দেখি কবে বৃষ্টি আসে, বৃষ্টি হলে অবশ্যই এই কাজগুলো খুব ইজি হয়ে যাবে। তো আজকে এই আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। তো ভালো থাকবেন সবাই এবং আমার এই ব্লগটা যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং যারা যারা আমাদের মতো পরিস্থিতিতে আছেন সবার জন্য সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। এই এতটুকুই করেই আজকে এই ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।